চলে আসছি কোথায়? এই যে মাইশিমা স্পোর্টস ল্যান্ড, সি, সানফ্লাওয়ার গার্ডেন, পার্ক, ফুড, রেস্টুরেন্ট, এভরিথিং। আজকে হচ্ছে সবাইকে ঘুরে ঘুরে এই জায়গাটা দেখাবো, এই ওয়ান্ডারফুল প্লেসটা। তাহলে চলুন তাহলে এই ওয়ান্ডারফুল প্লেসটা দেখি। সবার আগে দেখা যাচ্ছে এই যে কি কালার, ব্লু কালার না, একটু ব্লু কালারের যে ফুল ফুটে আছে। তো ফুলগুলি কোনো কিছু ঝরে গেছে, পুরোপুরি ফুটে যায় না, বাট অনেকখানি স্পেস জুড়ে। প্রচুর মানুষ, জাপানিজ মানে ফুল এত পছন্দ করে। কদিন আগে সাকুরা গেল, এখন হচ্ছে ডিফারেন্ট ফ্লাওয়ার সিজন। সবাই মানে দোল বেঁধে বেঁধে সবাই ঘুরতে আসতেছে। মানুষজন দেখা যাচ্ছে, এই যে লেখা আছে লোকেশনের নাম মাইশিমা। মাইশিমা হচ্ছে সীমা হচ্ছে আইল্যান্ড মুছে, তাই না? আচ্ছা, আমরা হচ্ছে একদম সমুদ্রের খুবই কাছাকাছি। যে ওই পাশে বড় বড় শিপ চলতেছে। হ্যাঁ, কেন? এই যে ফুড শপে মানুষজনের হচ্ছে যে পুরা ভিড় লেগে আছে বললেই বলা যায়। আর এই ভিউতে সবাই বসে সি দেখে দেখে হচ্ছে যে খাওয়া দাওয়া করতেছে। সবাই তো দেখে বুঝবে যে সি এর ভিউটা কেমন আসতেছে এখান থেকে। অস্থির আসছে ভিউটা, তাই না? প্রচুর ফুড শপ। এই যে টার্কিশ ফুড, যেটা হচ্ছে যে বললো জানি টেস্ট নাকি হায়ার্স কেবাবটা। আর অনেক মানুষ গ্যাদার করেছে এখানে। আমরা একটু কাছ থেকে সমুদ্র দেখে, এই যে সমুদ্র দেখা যাচ্ছে। This is such a wonderful place. সবাই দেখলাম সবাই লাঞ্চ করছি, স্টল বসেছে, অনেক টাইপের ফুড আছে ওখানে। আমরা হচ্ছে ওই সাইডে গিয়েছিলাম, এখন আমরা দেখাচ্ছি। তো এখানে হচ্ছে ছোট ছোট অনেক ফ্লাওয়ার আছে। এগুলোকে, এই ফ্লাওয়ারগুলোর নাম কি? এগুলিকে আমি জানি না, মেবি টিউলিপই বলে। আমি জানি না। ওই যে একটা নৌকা যাচ্ছে, দেখেছো? পালতোলা নৌকা যাচ্ছে, একটু মডার্ন স্টাইলের নৌকা। এই যে আসলে যখন উপর থেকে নেওয়াতে তখন দেখা যাচ্ছিল ফুলগুলি স্পষ্ট আসেনি, কিন্তু এই জায়গা থেকে ফুলগুলি দেখেন অস্থির লাগবে। এই জায়গা থেকে মনে হচ্ছে একদম নিচ থেকে লেয়ার লেয়ার করে, চা বাগানের মতো মনে হচ্ছে না, যে লেয়ার লেয়ার করে ফুলগুলি উপর পর্যন্ত আসছে। ওয়াও, অ্যামেজিং ভিউ। আর সবাই কি সুন্দর লাইন ধরে ধরে দেখতে পাচ্ছেন যে উপরে একটা শাড়ি, তার মাঝখানে একটা শাড়ি, তার মাঝখানে আরেকটা শাড়ি, এবং সব থেকে শাড়িতে মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, ছবি ওঠাচ্ছে, ফটো সেশন করতেছে। তো খুবই দুর্ভাগ্যবশত ফুলগুলির নাম জানি না, নাম জেনে নিতে হবে। আর এই জায়গাটা আসলে সমুদ্রের খুব কাছাকাছি হয়। আপনি দেখতে পাবেন যে অন্যান্য যে শহরগুলো আছে এখান থেকে কিন্তু অনেক স্পষ্ট দেখা যায়, যদিও ভিডিওতে ভালো আসছে না। এই যে এই শহরগুলা সবগুলি শহরের ছিল। আর সমুদ্রের পাশে হয় পোর্ট অনেক, এদিকে প্রচুর পোর্ট ইন্ডাস্ট্রি দূরে দেখা যাচ্ছে। ক্যামেরাতে ভালো আসছে না যদিও, বাট খুবই একটা মনোমুগ্ধকর জায়গা। না না, নিচ থেকে, এই যে নিচ থেকে হচ্ছে মাইশিমার ভিউ। আমরা তো উপর থেকে নিয়ে ফেলেছি, এখন নিচ থেকে মাইশিমার ভিউ দেখবো। ফুলের উপর একটা লেখা ভেসে উঠতেছে। Keep you in my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we were staring a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. ঘোরাঘুরি হলো, আপনাদের এতটুকুই, আবার দেখা হবে। তো আপনারা নিচে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, কেমন লেগেছে, আপনাদের ওপিনিয়ন জানাবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।